এটা এক্স একটা লোগো অথবা গ্রাফিক্স আছে, এই জন্য আর এটা বেশি এক্সক্লুসিভ হয়েছে। এটা হচ্ছে অরিজিন, হ্যাঁ, ইতালিয়ান ব্র্যান্ড। এটা তো কিন্তু বিএসটিআই সার্টিফিকেশন আছে, হ্যাঁ। এবং এটার সাথে 1 ইয়ার ওয়ারেন্টি পাবেন, সেক্ষেত্রে 80% অফ, সাথে একটা ওয়ারেন্টি কার্ড পাবে। এই ওয়ারেন্টি কার্ডটা পাবেন না? এই ওয়ারেন্টি কার্ডটা পাবেন, সাথে 30,000 টাকা ইন্স্যুরেন্স পাবেন, হেলথ ইন্স্যুরেন্স পাবেন। 30,000 টাকা হেলথ ইন্স্যুরেন্স আছে না? এবং সাথে প্রিমিয়াম একটা উইন্ড ব্রেকার পাবেন। আমি উইন্ড ব্রেকারটা আমরা দেখা দিচ্ছি। উইন্ড ব্রেকারটা আমরা এখানেই আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা ভয়েসারের উইন্ড ব্রেকার। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের জন্য কিন্তু আজকে আবারও অরিজিন হেলমেটের ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু অরিজিন হেলমেট একদম ইনশাআল্লাহ একটা অফার থাকবে। তো বাহার ব্লগস মানে কিন্তু অফার, আর রুবেল অটো মানে কিন্তু অফার। তো আজকে অফার থাকবে ইনশাআল্লাহ। তো কোনটার সাথে কি অফার আছে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন। আর যারা নতুন আছেন তাদের জন্য রুবেল ভাই মুখ থেকে আমরা তাদের শোরুম অ্যাড্রেসটা শুনে নিচ্ছি। ভাই একটু বলে দেন। আমাদের শপ হচ্ছে মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদ গলি, দেওয়ান প্লাজা, শপ নাম্বার 6। অনেক ধন্যবাদ রুবেল ভাই। তো রুবেল ভাই কিন্তু আসলে আপনাদের বলে দেই, রুবেল ভাই কিন্তু অলমোস্ট আপনার 5 থেকে 7টা ব্র্যান্ডেড ডিলার। সো ওনার কাছে আসলে একদমই অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন। সো এটা হলো সবচেয়ে বড় বিষয়, যে অথেন্টিক প্রোডাক্টটা। আবার আপনি যে ওয়ারেন্টি গ্যারান্টিটা সেটা সরাসরি তার কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, তো রুবেল ভাই ফার্স্টে কোনটা দেখছি? আজকে অরিজিনে দেখাচ্ছি। প্রথম যে হেলমেটটা দেখাবো সেটা হচ্ছে অরিজিনের ডিনামো বলে। এটা ডিনামো, আর এই গ্রাফিক্স কিন্তু সবচেয়ে বেশি চাহিদা। এটা হচ্ছে নিয়ন গ্রাফিক্স। জি, এটা এক্স একটা লোগো অথবা গ্রাফিক্স আছে, এই জন্য আর এটা বেশি এক্সক্লুসিভ হয়েছে। এটা হচ্ছে অরিজিন, হ্যাঁ, ইতালিয়ান ব্র্যান্ড। আচ্ছা, আমি একটু দেখাচ্ছি, দেখেন এখানে স্পষ্ট লেখা আছে ইতালিয়ান। হ্যাঁ, ইতালিয়ান ব্র্যান্ড। এবং এটার সাথে আপনি স্মোকি ভাইজার পাবেন। স্মোকি এখন অনেকটাই আমাদের দেশে স্মোকি ভাইজারটাই সবাই চয়েস করে। আচ্ছা। এবং এটা চাইলে কিন্তু ওয়াশ করে নিতে পারবেন আপনি। এবং সাথে কিন্তু এটা কিন্তু কুইক রিলিজ পাচ্ছেন আপনি। কুইক রিলিজ না? কুইক রিলিজ। এটা কাজ হচ্ছে বাইকার যখন অ্যাক্সিডেন্ট করে অনেক সময় আমরা উল্টাপাল্টা টান দিই হেলমেট, তো সেক্ষেত্রে এটা টানানোর কোনো প্রয়োজন নেই। জাস্ট এই দুই পাশে কুইক রিলিজ জোরে টান দিলে প্যাডিংটা খুলে যাবে। অলমোস্ট আপনার হেড যে ইনজুরিটা হওয়ার কথা সেটা হবে না। ফ্রিলি হেলমেটটা রিমুভ করা যাবে, বের হয়ে আসবে এবং রিমুভ হয়ে আসবে। ওকে, এটা এখানে দেখতে পাচ্ছেন বিএসটিআই সার্টিফিকেশন। এটা হ্যাঁ, এটা সবকটা অরিজিনের সাথেই থাকবে বিএসটি সার্টিফিকেশন। আচ্ছা, পাশাপাশি ডট এবং ইসি 22.05 এটা, হ্যাঁ। জি। এবং এটা গ্রাফিক্সগুলো আমি বেশ কিছু গ্রাফিক্স দেখাবো এটার সাথে। আর এটা প্রাইসগুলো আমি যদি এখন বলি, তো প্রাইসটা খুব বেশি না, বাজেটলি আপনাদের জন্য। এটা প্রাইস হলো 6,250 টাকা। 6,250 টাকা। আপনার যদি ব্লগ বলে আপনার নাম অথবা বাহার ব্লগের নাম বললে আমরা একটা প্রিমিয়াম উইন্ড ব্রেকার ফ্রি দিয়ে দিচ্ছি। উইন্ড ব্রেকার প্রিমিয়াম কোয়ালিটি একটা উইন্ড ব্রেকার ফ্রি দিয়ে দিচ্ছি। উইন্ড ব্রেকারটা দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, আমরা দেখবো আগে কিছু গ্রাফিক্স দেখে নেই। গ্রাফিক্স দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন। এরপরে যেটা আছে অরিজিনাল, সেটাও ডিনামো। আর ডিনামোটা হচ্ছে, এটা হচ্ছে মিন্স রেড বলে। এই গ্রাফিক্সটা নাম হলো মিন্স রেড। দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর, যাদের রেড গাড়ি আছে তারা ইউজ করতে পারে। খুব ভালো মানাবে এটা। জি। এবং এটা ইয়ার পাসটা দেখতে পাচ্ছেন, এখানে ইয়ার ভেন্টিলেশনটা খুবই ভালো ইয়ারের। এবং সামনেও ইয়ার ভেন্টিলেশনটা খুব ভালো। সেম এটা তো কিন্তু বিএসটিআই সার্টিফিকেশন আছে, হ্যাঁ। এবং এটার সাথে 1 ইয়ার ওয়ারেন্টি পাবেন আপনারা। 1 ইয়ার ওয়ারেন্টি মানে 1 বছরের মধ্যে যদি কোনো সেলটা টেটে যায় তাহলে আপনি রিপ্লেস করে দিবেন। রিপ্লেস পাবেন, এখানে কথা আছে। সেক্ষেত্রে 80% অফ, মানে কোনো কারণে যদি অ্যাক্সিডেন্ট ভাবে হেলমেটটা সেল ফেটে যায় সেক্ষেত্রে আপনি মাত্র 1250 টাকা পে করবেন। মানে এটা 20%, এটার মূল্যের 20% পেমেন্ট করতে হবে। আর একটা এটা অরিজিনাল ক্যামো বলে। ক্যামো গ্রাফিক্সটা ডিনামো। হ্যাঁ, এটা ডিনামোর ক্যামো গ্রাফিক্স। জি। সেম এটা তো কিন্তু বিএসটি সার্টিফিকেশন আছে। জি। এবং গ্রাফিক্স অনেক সুন্দর, খুবই সুন্দর, ম্যাট কালার। প্রত্যেকটা হেলমেটে 1 ইয়ার ওয়ারেন্টি পাবেন, সাথে একটা ওয়ারেন্টি কার্ড পাবে। এই ওয়ারেন্টি কার্ডটা পাবেন না? এই ওয়ারেন্টি কার্ডটা পাবেন, সাথে 30,000 টাকা ইন্স্যুরেন্স পাবেন, হেলথ ইন্স্যুরেন্স পাবেন। 30,000 টাকা হেলথ ইন্স্যুরেন্স আছে না? এবং এটা করতে হলে এখানে কিউআর কোড করে আমরা অ্যাক্টিভ করে দেবো, অথবা আপনি নিজেও অ্যাক্টিভ করতে পারবেন। আচ্ছা। এবং এটা দেখতে পাচ্ছেন প্যাডিংগুলো খুবই ভালো, সফট। আপনার যেমন সাইজগুলো হয়, এম হয়, এল হয়, এক্সেল হয়, স্মল সাইজও আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে না? সাইজ আছে প্রায় 6,250 টাকা। আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হচ্ছে আপনার অরিজিনাল টাইটান। টাইটান হেলমেটটা দেখতে পাচ্ছেন আপনারা। সেম প্রাইসই থাকবে এটা। এবং গ্রাফিক্সটা জাস্ট আপনাকে দেখাচ্ছি, প্রাইসগুলো নিয়ে বারবার না বলি, কারণ প্রাইসগুলো আমি অনেকবার বলেছি। দেখতে পাচ্ছেন এটা। এবং সাথে কিন্তু উইন্ড ব্রেকার ফ্রি আছে। প্রিমিয়াম একটা উইন্ড ব্রেকার ফ্রি আছে। এরপর সেটা সামুরাই বলে, অনেকে ডেডপুলও বলে। এটা ডেডপুল এটা আসলে ডেডপুল মুভি থেকে নেওয়া হয়েছে। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন সেম, এটার সাথে 1 ইয়ার ওয়ারেন্টি পাচ্ছেন। এবং বাকি সবই এক। হ্যাঁ, সবই এক। ভাইজারটা ক্লিয়ার। চাইলে আপনি স্মোকি নিতে পারবেন। আচ্ছা, যদি স্মোকি কেউ চায় চেঞ্জ করে ক্লিয়ার নিবে তাও পারবে? তো করা খুবই সম্ভব, আমাদের কাছে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না। আচ্ছা, আর রুবেল ভাই এটা কিন্তু একটা বড় সুবিধা হলো কি,
যখন বাইক রাইড করবে এটা কিন্তু রিফ্লেক্ট করবে। হ্যাঁ এটা রিফ্লেক্টর, হ্যাঁ এটা রিফ্লেক্ট করার কারণে দূর থেকে দেখা যাবে, দূর থেকে দেখা যাবে যে আপনি বাইক রাইড করতেছেন, রিফ্লেক্টর। জি, এবং গ্রাফিক্সটা খুবই সুন্দর। এগুলোর প্রাইস কত করে? 6250 টাকা। সবই 6250 করে। 6250 টাকা। আচ্ছা ঠিক আছে। এরপরে আছে যেটা, সেটা ওই নিয়নের আরেকটা কালার নাকি? সেম এই নিয়ন গ্রাফিক্সটারই, এটা হলো ব্ল্যাক এন্ড গ্রেটা। হ্যাঁ ওকে, এটাও টাইটান রেবেল বলে এটাকে। জি, রিবেল, টাইটান রেবেল। দেখতে পাচ্ছেন গ্রাফিক্সটা খুবই সুন্দর। যারা স্পেসিফিক ব্ল্যাক এবং গ্রে কালার হেলমেট বাইকগুলো, তাদের সাথে এই হেলমেটটা খুব ভালো মানাবে। আচ্ছা আচ্ছা। দেখাচ্ছেন আপনাকে এটা তো কুইক রিলিজ দেওয়া আছে, সাথে আপনি একটা ওয়ারেন্টি কার্ড পাবেন, 1 ইয়ার ওয়ারেন্টি পাবেন, সাথে প্রিমিয়াম একটা উইন্ড ব্রেকার পাবেন। আমি উইন্ড ব্রেকারটা আমরা দেখা দিচ্ছি। আচ্ছা এখানে আরো কিছু ছিল, গ্রাফিক্স ছিল, ওটা দেখবো আমরা। উইন্ড ব্রেকারটা দেখে নিই নাকি? আচ্ছা উইন্ড ব্রেকারটা আমরা এখানেই আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা ভয়েজারের, ভয়েজারের উইন্ড ব্রেকার দেখতে পাচ্ছেন। ভয়েজার উইন্ড ব্রেকার ধুলাবালি থেকে মুক্ত থাকতে পারবে। একটা ইউজ করে দিচ্ছে, যার যে সাইজ আমাকে সাইজটা একটু বলে দিলেই হবে, আমরা সাইজটা সাথে করে দিয়ে দিব, সাথে ফ্রি দিয়ে দিব আমরা। জি দেখতে পাচ্ছেন এটা একদম পরে দেখা দিল ভাইয়া। দেখাচ্ছি আমি একটা উইন্ড ব্রেকার আপনাদেরকে। জি প্রিমিয়াম দেখতে পাচ্ছেন এটা। উইন্ড ব্রেকারটা ভালো আছে ভাইয়া। উইন্ড ব্রেকার এবং এখানে কিন্তু প্রচুর এটা কালার আছে তো না? হ্যাঁ কালার আছে, কালারটা আমরা দেখাই। ভিউয়ার্স চাইলে কালারটাও চেঞ্জ করে নিতে পারবেন। জি কালারটা দেখাই দিব, কি কালার আছে, আপনার কি সাইজ আছে আমি দেখাই দিব। এখানে কিন্তু প্রচুর পরিমাণে এয়ার পাসিং হবে। হ্যাঁ এয়ারটা খুব ভালো, গরমটা কম লাগবে। গরমটা কম লাগবে। আচ্ছা আচ্ছা। এটা নরমালি 650 টাকা করে বিক্রি করি। 650। আচ্ছা আচ্ছা। তারপর এটা এক্সট্রা নিতে চাইলে পাবেন আমাদের এখান থেকে। কেউ যদি এক্সট্রা নিতে চায় নিতে পারবে। এটা আমরা ফ্রি দিয়ে দিচ্ছি একটা প্রোডাক্ট, যেটা ফ্রি, সেটা আমি বারবার না দেখাই, এই জন্য একবার পরেই দেখাই দিচ্ছি আপনাকে। জি আচ্ছা এরপরে আমরা আবার হেলমেটের দিকে চলে আসি। এরপরে আছে হচ্ছে আপনার এখানে রেড কালারের সেম আরেকটা আছে আপনার ব্লুটা। হ্যাঁ ব্লুটা সেম ফ্যাসিলিটি। আপনি তো প্যাডিংটা দেখতে চাইলে আমি একটু আগে দেখতে হবে পজ করে, তাহলেই পাবেন। এরপর আরও একটা আছে সেম, এটাও সেম প্রাইস 6250 টাকা। আচ্ছা আচ্ছা। এগুলোর প্রাইস কত? এইটা আছে, হ্যাঁ এটাকে বলে হচ্ছে অরিজিন স্টারডা। স্টারডা। হ্যাঁ স্টারডা, এটা ব্লু গ্রাফিক্স, রেড গ্রাফিক্সটাও আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল আছে। জি এটা কিন্তু খুব বেশি চলছিল এবং এটার প্যাডিংটা মোটামুটি এটা খুব ভালো হাই কোয়ালিটি প্যাডিং দিয়েছে। এবং এটা চাইলে ওয়াশ করে নিতে পারবেন, কুইক রিলিজ আছে এবং সেম বিএসটিআই সার্টিফিকেশন দেওয়া আছে। এখানে এয়ার পাসগুলো দেখতে পাচ্ছেন, আপনার এয়ার পাসগুলো খুব ভালো। এটার ভিতরে কিন্তু সানভাইজার পাবেন আপনারা। হ্যাঁ সানভাইজার পাবেন, সাথে 1 ইয়ার ওয়ারেন্টি সাথে আছে 1 বছরের ইন্স্যুরেন্স, ফ্রি ইন্স্যুরেন্স। 30,000 টাকা একটা ফ্রি ইন্স্যুরেন্স আছে এটা। ওকে, তো দামটা হচ্ছে 7,250 টাকা। 7,250 টাকা। কোনো ভদ্রলোক আমাদের সব থেকেও নিতে পারবেন এবং সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে এবং হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। কুরিয়ার দেওয়ার সিস্টেমটা কি? কুরিয়ার দেওয়ার সিস্টেমটা হচ্ছে মাত্র 200 টাকা আমাকে পে করতে হবে। এটা কেন 200 টাকা নিচ্ছেন? এটা হলো কুরিয়ার চার্জ, মানে জাস্ট কনফার্মেশন করা যায়। আপনি কনফার্ম করার জন্য আমরা জাস্ট 200 টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশে। ওকে, আর যে টাকাটা থাকবে সেটা আপনি হেলমেট বুঝে পেয়ে বুঝে কুরিয়ার থেকে আপনি পছন্দ হলে আপনি রাখবেন, না হলে রিটার্ন করে দিবেন। আচ্ছা সেই ক্ষেত্রে কি করতে হবে? আপনার ফোন নাম্বারে তার কোনটা নিবে সেটা, আর তার অ্যাড্রেস আর নাম দিয়ে স্ক্রিনশট দিয়ে, যেই হেলমেটটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের ফোন নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, এই মতে আছে, ফেসবুক। সাথে কি লাগবে? অ্যাড্রেস, নাম আর লোগো, ফোন নাম্বার। অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দিয়ে দিলেই হবে। আচ্ছা ওকে, তো ধন্যবাদ। তো ভিউয়ার্সরা এটা জাস্ট কোনো টাকার ভিতরেই পড়ে না, 200 টাকা কিছুই না আসলে। এটা জাস্ট আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য। কেননা ধরুন আপনি যদি অর্ডার কনফার্ম করলেন, দেখা গেছে আমরা পাঠাইলাম কোনো অ্যাডভান্স ছাড়া, আপনি নিলেন না, রিসিভ করলেন না, আমাদের প্রায় 300 টাকা লস হয়ে যায়। 300 টাকা লস হবে। এটা যাইতে 150 টাকা, আসতে 150 টাকা লস হয়। এরপরে যেটা আছে সেম অরিজিনাল রেড কালার, এটা সাইজটা পেয়ে যাবেন, এম পাবেন, এল পাবেন, এক্সেল পাবেন, আমাদের সাইজটা अवेलेबल আছে। এবং সাথে কিন্তু সানভাইজারটা পেয়ে যাচ্ছেন আপনারা। জি অনেক সুন্দর সানভাইজার, এটা ক্লিয়ার ভাইজার হয়, চাইলে এটাও স্মোকি নিতে পারেন আপনি, জাস্ট এক্সচেঞ্জ করে দিব। ওকে, প্যাডিংটাও সেম পাচ্ছেন, সাথে বিএসটি সার্টিফিকেশন এবং 1 ইয়ার ওয়ারেন্টি, 30,000 টাকা ইন্স্যুরেন্স। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত? 7,250। 7,250, জাস্ট 1,000 টাকা বেশি। 1,000 টাকা। এটার সাথেও কিন্তু প্রিমিয়াম যে মানে উইন্ড ব্রেকার প্রত্যেকটার সাথে অরিজিন নিলে উইন্ড ব্রেকার ফ্রি আছে। আচ্ছা এরপরে আমরা পেয়ে যাচ্ছি অরিজিনাল ভার্জিন নাকি? অরিজিনাল ভার্জিন পাচ্ছি আমরা, মানে মডিউলার যেটাকে বলে, মূলত যারা মডিউলার গরমের জন্য চাচ্ছেন। এটা সাইজগুলো পেয়ে যাবেন, মিডিয়াম পাবেন, লার্জ পাবেন, এক্সেল পাবেন, স্মল সাইজটাও আছে আমাদের কাছে। দেখতে পাচ্ছেন এটা তো আপনার সানভাইজার ফ্রি আছে। ওকে, পাচ্ছেন এটাতে। আচ্ছা এইটাও ইসি সার্টিফাইড। এটা ডট এবং তো ভিউয়ার্স যারা হাফ ফেজ চাচ্ছেন বা মডিউলার চাচ্ছেন সার্টিফিকেশন বলতে, তারা কিন্তু এটা নিতে পারেন। এটা ওয়েটটা হচ্ছে আপনার 1480 গ্রাম। 1480 গ্রাম তো খুব বেশি না, তো খুব বেশি না। এটা দেখতে পাচ্ছেন, চাইলে আপনারা এটা তো ফুল ফেজের ওয়েট হয়ে গেল। এইভাবে ইউজ করতে পারেন, ক্লিপ আপ হাফ ফেজ হিসেবে ইউজ করতে পারেন, আবার ফুল ফেজ হিসেবে ইউজ করতে পারেন। তাহলে তো ভাই আসলে মডিউলার যে একটা ওয়েটটা বাড়ে, কিন্তু বাড়ে নাই। এটা বাড়ে নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটাতে ইয়ার পাসটা দেখতে পাচ্ছেন, এটা 3টা কালার হয়। এটা হচ্ছে রেড কালার, ওকে,
সেম আরেকটা কালার হচ্ছে এই যে ব্ল্যাক এন্ড গ্রে কালার, এটা সাথে সিলভার আছে, সিলভারও আছে। এটা আরেকটা আছে ব্ল্যাক এন্ড নিয়ন, ব্ল্যাক এন্ড নিয়ন, এটাও দেখতে পারেন আপনারা। এটা অনেক প্রাইস সুন্দর। হচ্ছে 8250 8250, মানে প্রত্যেকটা থেকে 1000 টাকা ডিসটেন্স আছে। 50 টাকা শুধুমাত্র এই তিনটা গ্রাফিক্সের সাথে আমরা একটা হেলমেট লক ফ্রি দেব, পাশাপাশি উইন্ড মেকারও একটা উইন্ড ব্রেকার। আচ্ছা, এটার সাথে আবার দুইটা গিফট। হ্যাঁ, এটার সাথে দুইটা গিফট শুধুমাত্র এই তিনটার জন্য। তিনটা ভিউয়ার্স আমি বলে দিচ্ছি, এই যে মডিউলার যেটা আছে অরিজিনাল ভার্জিন, এইটা নিলে আপনারা একটা হেলমেট লক পাশাপাশি একটা উইন্ড ব্রেকার ফ্রি পাবেন। উইন্ড ব্রেকার ফ্রি পাচ্ছেন। আচ্ছা, এরপরে এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর এটা। এরপর আছে গ্রে এবং নিয়ন, আমি তো দেখাইছি এটা আপনাদের এর আগে, একটু আগে পজ করে দেখলেই আপনার হয়ে যাবে যে এটা আসলে কি কালার, কি ফ্যাসিলিটি আছে। এবং উইন্ড ব্রেকারে যে চারটা কালার আছে, এই চারটা কালার হচ্ছে আপনার দেখতে অরেঞ্জ কালার হবে। আচ্ছা, এই চারটা থেকে যেটা যে কালার ভালো লাগে ওটা নিতে পারবে ফ্রি। চয়েস করতে পারেন। এটা মেরুন, মেরুনটা সুন্দর আছে। এরপরে এটা হচ্ছে ব্লু কালার, নেভি ব্লু, নেভি ব্লু, এবং এটা হলো আকাশি স্কাই কালার বলা চলে। হ্যাঁ, চারটাতে যে কোনো কালারটা বললে আমরা পাচ্ছি। সাইজ কি আছে? সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। আচ্ছা, তিনটা সাইজ আছে, এম এল এক্সেল আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। তো ভিউয়ার্সরা, আজকে আমরা এখানে শেষ করছি। তো এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সো যার যেই গ্রাফিক্সটা ভালো লাগছে শুধু স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করবেন আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার, তাহলে আপনার কাছে পৌঁছে যাবে। আর কনফার্ম করার জন্য জাস্ট 200 টাকা বিকাশে অ্যাডভান্স করতে হবে। তো ভিউয়ার্সরা, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে কিন্তু আরো চমৎকার একটা ভিডিও আসতেছে, সেটা দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।